হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের তারিখ হচ্ছে আপনার 14 তারিখ 8 মাস 2022 ইংরেজি। আজকে বলতে চাচ্ছি আপনাদেরকে ডিমের পাইকারি বাজার ও ব্রয়লার মুরগির পাইকারি বাজার আর সোনার মুরগির পাইকারি বাজার। ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আজকে ডিমের বাজার মোটামুটি সাবেকে আছে, মানে কমেও নাই বাড়েও নাই আগের মতো। গতকাল যে রেটটা বলা হয়েছিল ওই রেটের ভিতরে আছে। আসলে এই রেটের মধ্যে যদি থাকেও তাহলে আমাদের মোটামুটি খামারি ভাইদের মানে একটু লাভের অংশটা একটু মানে যেরকম লস খাইছি ওই লস গুলো একটু উঠে আসবে। সেই জন্য আমি চাই এই যে রেটগুলো আছে এখন সেভাবে করে মানে 5-6 মাস রেটটা থাকার জন্য আমি এই মানে আমাদের মতামতটা আসলে জানতে চাই। সেটার জন্য এরকম যদি 6 মাস থাকে তাহলে মোটামুটি খামারি ভাইদের মানে লসটা একটু উঠে আসবে, প্রায় যদি কমপক্ষে 50-60% হলে উঠে আসবে সেটা। আজকে ডিমের রেট হচ্ছে আমি গতকাল যেটা বলছিলাম সেটা আজকে সত্যতে হচ্ছে প্রায় আপনার 1200 টাকার মতো, 1210 টাকার মতো আপনারা পাবেন সেটা। আর ব্রয়লার মুরগির রেট তো আসলে কি বলবো, ব্রয়লার মুরগির রেটও অনেক হাই। ব্রয়লার মুরগির রেট হচ্ছে আপনার 180 থেকে 85 টাকার মতো চলতেছে। আপনারা আমি তো বলছিলাম আপনারা একটু খুচরা বিক্রি করার জন্য চেষ্টা করবেন। আর সোনার মুরগির রেটও প্রায় অনেক, সোনার মুরগির রেট প্রায় আপনার 300 টাকা 310 টাকা সেরকম করে চলতেছে। আপনারা একটু এগুলা মানে যাচা বাছাই করে নেবেন যেন আপনাদের কোনো লস না হয়। সেটার জন্য যদি আপনারা যদি রেটটা ভালো করে জানেন তাহলে আপনারা মোটামুটি মানে জিনিসগুলো একটু ভালো করে বিক্রি করতে পারবেন, ডিম মুরগি এগুলা। তারপর মানে এই যে রেটটা বলা হয়েছে চট্টগ্রামের রেটের সাথে মানে বিভিন্ন জেলার রেট একই থাকে না, কিন্তু মানে কম বেশি হতে পারে। সেটার জন্য আপনারা মানে নির্দিষ্ট জেলা অনুযায়ী আজকে প্রায় 20 থেকে 30 টাকা পর্যন্ত একটু কম বেশি হতে পারে। সেটার জন্য আপনারা একটু জেনে বুঝে মানে রেটটা নেবেন ভালো করে। যেমন ধরো আজকে আমাদের এখানে প্রায় যদি 1200 টাকা চলে, যদি ডিমের রেট যদি সৎপথে যদি 1200 টাকা চলে তাহলে আপনাদের এখানে প্রায় এই 1150 টাকা 60 টাকা সেভাবে করে চলতে পারে। আবার অনেক জায়গার মধ্যে 1230 থেকে 40 টাকা চলতে পারে, সেটা মানে কম বেশি হবে। সেটার জন্য আপনারা একটু ভালো করে বুঝে নেবেন ডিমের রেট গুলা, তার যেন আপনাদের একটা মানে আমি তো আগে বলছিলাম ডিমের রেট হচ্ছে 1 পয়সা, এটা অনেক কিছু। 1 পয়সা 2 পয়সা 3 পয়সা সেগুলো হচ্ছে অনেক কিছু আসলে। এটা আপনারা তো আমার থেকে আরো ভালো জানবেন, যারা ডিমের ব্যবসা করে তারা কিন্তু আরো বেশি এটাই ভালো জানে। আর এখানে মনে করেন মূলত সবগুলো আসলে পোল্ট্রি আমাদের মানে পোল্ট্রি যারা খামারে আছে তাদের এই মানে যে বাজারটা বলা হয়েছে এটা হচ্ছে পোল্ট্রি খামারিদের প্রাপ্ত মানে রেট সেটার জন্য আপনারা একটু মানে যাচা বাছা করে নেবেন যেন আপনাদের কোনো কম না হয় সেটা। আর সবাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।